এটি হচ্ছে একটি ফিটাল ডপলার। এটির মডেল নাম্বার হচ্ছে JSL T501। সো চলুন আমরা এটা আনবক্স করে দেখি এটার মধ্যে আমরা কি কি পাচ্ছি। সো এই হচ্ছে আমাদের ফিটাল ডপলারটি এবং এটার সাথে হচ্ছে একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল দেওয়া আছে এটার মধ্যে। সো এই ফিটাল ডপলারটি হচ্ছে ব্যাটারির সাহায্যে রান করে। এটার মধ্যে আপনাকে ব্যাটারি ইনসার্ট করতে হবে এবং এখানে হচ্ছে এটার সেন্সর, এখানে এটার পাওয়ার বাটন এবং ভলিউম আপ ডাউন বাটন আছে সাইডে। এটা হচ্ছে এটার স্পিকার। সো এই ফিটাল ডপলারের মাধ্যমে আপনি আপনার আনবর্ন বেবির হার্টবিট শুনতে পাবেন। তবে এটিকে ব্যবহার করতে হলে অবশ্যই আপনার একটি আল্ট্রাসাউন্ড জেলের প্রয়োজন হবে। তো আমাদের কাছ থেকে যদি আপনি ফিটাল ডপলারটি অর্ডার করেন তাহলে এই সম্পূর্ণ 1 বোতল আল্ট্রাসাউন্ড জেল আপনি একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের ফিটাল ডপলারটি। এটি সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।